আসসালামু আলাইকুম, সবাইকে আবারও স্বাগতম জানাচ্ছি আমাদের কানেক্টার্সের আরও একটি ক্লাসে। আমি আপনাদের সঙ্গে আছি মেন্টর হিসেবে আব্দুল্লাহ সাদমান আমি ইংলিশ ইনস্ট্রাক্টর হিসেবে আছি 10 মিনিট স্কুলে। আজকের ক্লাসে আমরা বরাবর মতো কানেক্টার্সের 3টা প্রশ্ন সলভ করব এবং প্রত্যেকটা প্রশ্ন খুবই গুরুত্বপূর্ণ, কারণ এগুলো বিভিন্ন গুরুত্বপূর্ণ কলেজের মডেল টেস্ট থেকে নেওয়া হয়েছে এবং আমরা জানি এইচএসসিতে সেই সব কলেজের মডেল টেস্ট থেকে সাধারণত প্রশ্ন কমন চলে আসে। কিন্তু আমাদের কমন পাওয়াটা আসলে মূল লক্ষ্য নয়, শেখাটা মূল লক্ষ্য। পাশাপাশি খুব ভালোভাবে যদি শিখতে পারি তাহলে কানেক্টার্স 100% পরীক্ষা আমরা উত্তর করতে পারবো। তাহলে চলুন 7 নাম্বার, এইটাতে আমাদের 7 নাম্বার বলতে আপনারা যারা অবাক হচ্ছেন, যারা এই ক্লাসটা প্রথম দেখছেন কানেক্টার্সের, তারা জেনে থাকবেন কানেক্টার্সের আরও 2টো ক্লাস হয়ে গিয়েছে, অর্থাৎ 3টা করে কানেক্টার্সের ক্লাস, 6টা ক্লাস আমি নিয়ে নিয়েছি। সেই ক্লাসগুলো আপনারা দেখে আসতে পারেন, তাহলে কানেক্টর সম্পর্কে আরও একটা মজবুত ধারণা আপনারা পেয়ে যাবেন। তারপরে আপনারা 7 নাম্বার ক্লাস শুরু করবেন। তো আমরা ক্লাস শুরু করছি কথা না বাড়িয়ে। এটা আসলে মানুষের জীবনের সময়ের মূল্য নিয়ে করা। ম্যানস লাইফ ইজ শর্ট ড্যাশ ইন দিস শর্ট স্প্যান অফ লাইফ। ম্যানস লাইফ ইজ শর্ট, মানুষের জীবন ছোট্ট, কিন্তু এই ছোট্ট জীবনে ড্যাশ সাম ওয়ান ইউটিলাইজ হিজ লাইফ টাইম প্রপারলি। আচ্ছা, মানুষের জীবন ছোট্ট, কিন্তু যদি কেউ সময়টাকে ভালোভাবে ব্যবহার করে, তাহলে কিন্তু শব্দটার ইংরেজি কি দাঁড়াচ্ছে? বাট। ম্যানস লাইফ ইজ শর্ট বাট ইন দিস শর্ট স্প্যান অফ লাইফ ইফ সামওয়ান, যদি কেউ করে, তাই না, একটা কন্ডিশন বোঝাচ্ছে। ইফ সামওয়ান, তাহলে বি নাম্বারে বসাবো ইফ সামওয়ান ইউটিলাইজেস হিজ টাইম প্রপারলি হি ক্যান মেক হিজ লাইফ মিনিংফুল, সে তার জীবনকে কি করতে পারে? অর্থবহ করতে পারে। ড্যাশ ইফ এ ম্যান কেয়ারলেস অ্যাবাউট টাইম হি ক্যান নেভার সাকসিডেড ইন লাইফ। দেখুন, প্রথম লাইনে আমরা বললাম যে মানুষের জীবন ছোট হলে কি হবে? টাইমের ব্যবহার করলে জীবনকে অর্থবহ করতে পারে। কিন্তু এখানে পরবর্তী লাইনে আমরা একটা বিপরীত ধারণা পাচ্ছি যে সময় নিয়ে যদি কেউ কেয়ারলেস থাকে, কেউ যদি বেপরোয়া থাকে, তাহলে সাকসিড হতে পারবে না। তাহলে কি দিব? অন দ্য আদার হ্যান্ড বা অন দ্য কন্ট্রারি বা এগেইন, যে কোনো একটা কিছু দেওয়া যায়। এগেইন, অন দ্য আদার হ্যান্ড অথবা অন দ্য কন্ট্রারি। ফ্রম দ্য ক্রিয়েশন অফ দ্য ইউনিভার্স টাইম হ্যাজ স্টার্টেড ইটস জার্নি নেভার টু স্টপ। সৃষ্টি শুরু থেকে সময় শুরু হয়েছে, কিন্তু এটি কখনো থামেনি। সময় কারোর জন্য অপেক্ষা করে না, আমরা জানি সময় স্রোত। ড্যাশ ইফ সামওয়ান ওয়ান্টস টু ডু সাম ওয়ার্ক হি হ্যাজ টু ইউটিলাইজ টাইম। তাহলে এখানে কি দিতে পারি? এগেইন দিতে পারি। এগেইন ইফ সামওয়ান ওয়ান্টস টু ডু সাম ওয়ার্ক, কাজ করতে যদি চায় তাহলে সময়ের ব্যবহার করা উচিত। দ্য গ্রেট মেন অফ দ্য ওয়ার্ল্ড হ্যাভ ইউজড দেয়ার টাইম প্রপারলি। পৃথিবীর মহৎ ব্যক্তিরা তাদের সময়টাকে খুব ভালোভাবে ব্যবহার করে গিয়েছেন। ড্যাশ ইট ইজ দেয়ার প্রপার ইউজ অফ টাইম বাই ড্যাশ দে হ্যাভ বিকাম এভার মেমোরেবল। তাহলে প্রকৃতপক্ষে তারা সময়ের ভালো ব্যবহার করার মাধ্যমেই তারা মানুষের জীবনে স্মরণীয় হয়ে গেছেন। তাহলে আমরা এখানে কি দিতে পারি? ইনডিড দিতে পারি, বা ইনফ্যাক্ট দিতে পারি, বা অ্যাকচুয়ালি দিতে পারি। তাহলে ইনফ্যাক্ট দিলাম। ইনফ্যাক্ট ইট ইজ দেয়ার প্রপার ইউজ অফ টাইম বাই ড্যাশ, বাই হুইচ, তাই না, যার মাধ্যমে। তাহলে কি দিব? বাই হুইচ দে হ্যাভ বিকাম এভার মেমোরেবল। নাথিং ক্যান বি মোর হার্মফুল ড্যাশ দ্য ওয়েস্টেজ অফ টাইম। বলছে কোনো কিছুই ক্ষতিকর হতে পারে না সময় অপচয় করার মতো। তাহলে লাইক বা দেন, নাথিং ক্যান বি মোর হার্মফুল দ্যান দ্য ওয়েস্টেজ অফ টাইম বা লাইক দ্য ওয়েস্টেজ অফ টাইম, দুটোর একটা আপনারা দিতে পারেন। পরবর্তী অংশে চলে যাচ্ছি। এইজ নাম্বারে দেওয়া আছে কিলিং টাইম ইজ সিমিলার টু কমিটিং সুইসাইড। তাহলে বলতে পারি ইন এ ওয়ার্ড বা ইন এ ওয়ে বা ইন শর্ট। ইন এ ওয়ে বা ইন শর্ট, এগুলোর যে কোনো একটা দিতে পারেন, তাহলে অর্থটা মিলে যাবে। ইফ এ ম্যান ওয়াস্টেজ হিজ টাইম হি ক্যান ডু এনিথিং ভ্যালুয়েবল ইন লাইফ। অ্যান্ড ইফ এ ম্যান ওয়াস্টেজ হিজ টাইম হি ক্যান ডু নাথিং ভ্যালুয়েবল ইন লাইফ। অ্যান্ড দিয়ে আমরা যুক্ত করব। হি মাস্ট ফাইন্ড দ্য মিনিং অফ হিজ লাইফ বাই ডুইং সামথিং ভ্যালুয়েবল ফর হিজ ফেলো বেং। সে জীবনে ভালো কিছু করতে পারে যদি সে তার জীবনে মিনিং খুঁজে বের করতে পারে। ড্যাশ পুট সাচ কন্ট্রিবিউশন এভরিওয়ান মাস্ট ইউজ হিজ টাইম প্রপারলি ইন অর্ডার টু পুট। এইটা করতে গেলে এই ক্ষেত্রে এরকম অর্থ বোঝাচ্ছে, তাই না? তাহলে সে আমরা কি দেবো? ইন অর্ডার টু পুট সাচ কন্ট্রিবিউশন, এরকম কন্ট্রিবিউশন করতে এভরিওয়ান মাস্ট ইউজ হিজ টাইম প্রপারলি, সবার উচিত তাদের সময়ের খুব ভালোভাবে ব্যবহার করা। প্রপার ইউজ অফ টাইমিং, তাই না? অ্যান্সারগুলো মিলিয়ে নিন আমার সাথে। যদি অ্যান্সার মিলে যায় তাহলে তো আপনার এরকম আমার মতো উইনার হলেন, আর এরকম একটা হাসি দিয়ে ফেললেন। সো কীভাবে কানেক্টার্স ব্যবহার করতে
আসলে পরীক্ষায় পরিপূর্ণ মার্ক অর্জন করা সম্ভব সেটা কিন্তু খুব ভালোভাবে আমরা দেখাতে পারছি এবং আমরা এখন কনফিডেন্ট হয়ে গেছি, তাই না? যে কানেক্টার্স আসলে খুব বেশি আমরা যে ব্যাপার মনে করি বড় ব্যাপার, আসলে অত বড় ব্যাপার না, অত কঠিনও ব্যাপার না, জাস্ট প্র্যাকটিসের ব্যাপারের কনটেক্সটটা বাংলা বুঝে বুঝে পড়া উচিত কানেক্টার্সের ক্ষেত্রে। যে যত ভালো বাংলা মিনিং বুঝে সেই অনুযায়ী মিনিংটা বসাতে পারবে তারটা তত অ্যাপ্রোপ্রিয়েট হবে, কারণ কানেক্টার্সগুলো তো আমাদের মাথায় থাকেই, জাস্ট মিনিং অনুযায়ী বসিয়ে দেওয়া। সায়েন্টিস্ট হ্যাভ রিসেন্টলি রিপোর্টেড ড্যাশ দ্য পোলার আইস ক্যাপস আর মেল্টিং। তাহলে রিপোর্টেডের পরে কি দ্যাট, রিপোর্টেড দ্যাট, তারা রিপোর্ট করেছেন যে পোলার আইস আর মেল্টিং মানে হচ্ছে মেরুর বরফ গলছে, আমরা দেখি না যে উত্তর মেরু। দিস ইজ ড্যাশ আ রাইজ ইন অ্যাটমসফেরিক টেম্পারেচার, দিস ইজ বিকজ, কী কারণে হচ্ছে, দিস ইজ বিকজ এ রাইজ, তাই না? এর কারণে হচ্ছে, তাহলে কারণ বোঝালে বিকজ দেবো, কিসের কারণ? রাইজ ইন অ্যাটমসফেরিক টেম্পারেচার, এটা হচ্ছে আমাদের পৃথিবীর যে পৃষ্ঠ সেটার তাপমাত্রা বাড়ছে, নোন অ্যাজ, এটা তো আমরা সবাই বুঝতে পারছি, নোন অ্যাজ দ্য গ্রিন হাউস ইফেক্ট, এটাকে বলা হচ্ছে গ্রিন হাউস ইফেক্ট। অ্যাকর্ডিং টু মেলভিন ড্যাশ ওন, মেলভিন এমন একজন মানুষ যিনি নোবেল প্রাইজ জিতেছেন, তাহলে হু, অ্যাকর্ডিং টু মেলভিন, মেলভিন একটা ব্যক্তি, এজন্য হুইজ না দিয়ে কি দিব, হু দিব, হু ওন নোবেল প্রাইজ ফর আর্লিয়ার রিসার্চ, গবেষণার জন্য নোবেল প্রাইজ পেয়েছেন। দ্য কার্বন ডাইঅক্সাইড ইজ গিভেন অফ ড্যাশ কল হোয়েন কোল অ্যান্ড অয়েল আর বার্নড, কার্বন ডাইঅক্সাইড তখনই উৎসারিত হয় বা নিক্ষিপ্ত হয় যখন কি হয়, কয়লা এবং তেল পোড়ানো হয়, তাই না? ফসিল ফুয়েল পোড়ানো হলে সেখান থেকে কার্বন ডাইঅক্সাইডটা অনেক পরিমাণে নিঃসৃত হয়। আর ফসিল ফুয়েল কেন পোড়ানো হয়? আমাদের ইন্ডাস্ট্রিতে উৎপাদন করার জন্য। দিস গ্যাস অ্যাকুমুলেটেড ইন দ্য নর্থ, জড়ো হয় দক্ষিণ একদম আমাদের উত্তরে। ড্যাশ সাউথ পোলস ইজ মেল্টিং অ্যান্ড সাউথ পোলস ইজ মেল্টিং ড্যাশ মে, তাহলে হোয়াট মে ড্যাশ লিড ইভেনচুয়ালি লিড টু রাইজ ইন সি লেভেলস, বলছে দক্ষিণ মেরু ডুবে যাচ্ছে, উত্তর মেরু ডুবে যাচ্ছে, যেটা কি করতে পারে, দ্যাট মে বা হুইচ মে লিড বা হোয়াট মে লিড টু রাইজ অফ সি লেভেলস, সমুদ্রের উচ্চতা বাড়বে কিন্তু, তাই না? ড্যাশ কুড ফ্লাড মেনি এরিয়াস অফ দ্য ওয়ার্ল্ড, যেটা পৃথিবীর অনেক অঞ্চলে কি করবে, ফ্লাড তৈরি করবে, তাহলে অ্যান্ড কুড ফ্লাড মেনি এরিয়াস অফ দ্য ওয়ার্ল্ড। ড্যাশ উই টেক মেজার্স টু স্টপ দ্য আইস মেল্টিং, আনলেস উই টেক মেজার্স টু স্টপ দ্য আইস মেল্টিং, আমরা যদি পদক্ষেপ না নিই এটা কমানোর, ইট মে টেক ইয়ার্স টু কন্ট্রোল দ্য রাইজ ইন সি লেভেলস, এখনই পদক্ষেপ না নিলে আমাদের শত শত বছর লেগে যাবে এটা কন্ট্রোল করতে। দেখুন উত্তরগুলো আপনাদের মিলল কি না আমার সাথে, যদি মিলে যায় তাহলে হচ্ছে আপনারা গেইনার। আমি বলেছি পরীক্ষার মতো করে দেবেন, পরীক্ষার মতো করে দিলে অর্থাৎ আগে আপনারা এই জায়গাটা পজ করে রেখে নিজেরা উত্তর করবেন খাতায়, কয়েকটা উত্তর মিলল সেটা আপনারা আমার ব্যাখ্যার সঙ্গে পরবর্তীতে মিলিয়ে দেখবেন, তারপরে উত্তর করার পরে আপনারা এই ব্যাখ্যাগুলো দেখবেন, তাহলে হচ্ছে আপনাদের জন্য ভালো হবে। ওকে, আচ্ছা আমরা চলে যাচ্ছি গ্লোবালাইজেশনস, তাই না? গ্লোবালাইজেশনসে, গ্লোবালাইজেশন ইজ এ টার্ম ড্যাশ কেম ইনটু পপুলার ইউজেস ইন 80s টু ডিসক্রাইব দ্য ইনক্রিজড মুভমেন্ট অফ পিপল। তাহলে গ্লোবালাইজেশন একটা টার্ম যেটাকে, তাহলে যেটাকে দিলে আমরা কি দেবো, দ্যাট, যেটা মূলত মানুষ অনেক বেশি পরিচিতি লাভ করে 80-র দশকে, যখন মানুষ অনেক বেশি এক জায়গা থেকে আরেক জায়গায় যাতায়াত শুরু করে এবং জ্ঞান এবং আইডিয়ার বিকাশ লাভ করে। তাহলে নলেজ, আইডিয়াস দুইটা জিনিস আছে, একই জাতীয় দুটো জিনিস পাশাপাশি থাকলে তারা কি দ্বারা যুক্ত হয়, অ্যান্ড দ্বারা যুক্ত হয়, তাহলে আমরা কি লিখবো, নলেজ অ্যান্ড আইডিয়াস, তাই তো? খুবই সহজ লাগছে কিন্তু। সি নাম্বার, দো গ্লোবালাইজেশন ইজ অফেন থট ড্যাশ গ্লোবালাইজেশন ইজ অফেন থট, তাহলে কি দিব, দো গ্লোবালাইজেশন ইজ অফেন থট, যদিও গ্লোবালাইজেশনকে ভাবা হয় কি একটা অর্থনৈতিক কারণ হিসাবে, অর্থনৈতিক টার্ম হিসাবে, কিন্তু এটা কিন্তু আরও অনেক ধরনের ইমপ্লিকেশনস আছে, এটা সামাজিক এবং অর্থনৈতিক প্রভাবও আছে, শুধুমাত্র অর্থনৈতিক প্রভাবই নাই। তাহলে কি দিব, দো, কারণ হচ্ছে বিপরীতার্থক অর্থ বোঝাচ্ছে। ডি নাম্বারে, ড্যাশ আর দ্য হিটেড ডিবেট অ্যাবাউট গ্লোবালাইজেশন অ্যান্ড ইটস পজিটিভ অ্যান্ড নেগেটিভ ইফেক্টস। তাহলে হাউএভার বলা হচ্ছে, যাই হোক অনেক ব্যাপারই আছে, গ্লোবালাইজেশনের পজিটিভ নেগেটিভ দুটো বিষয় নিয়েই তর্ক আছে, যে এটা কতখানি পজিটিভ কতখানি নেগেটিভ। ড্যাশ গ্লোবালাইজেশন ইজ থট অফ বাই মেনি, তাহলে আমরা কি দিতে পারি, মোরওভার গ্লোবালাইজেশন ইজ থট অফ বাই মেনি ড্যাশ হ্যাভিং দ্য পটেনশিয়াল টু মেক সোসাইটিস রিচার থ্রু ট্রেড অ্যান্ড টু ব্রিং নলেজ অ্যান্ড ইনফরমেশন টু পিপল অ্যারাউন্ড দ্য ওয়ার্ল্ড। গ্লোবালাইজেশনকে ভাবা হয় যে এটা
সাধারণত এটা, তাই না? তাহলে ইউজুয়ালি বা নর্মালি দিতে পারেন। সাধারণত কি করে, এটার সম্ভাবনা আছে পুরো পৃথিবীর সমাজগুলোকে আরও বেশি সমৃদ্ধ করার, আরও বেশি ধনী করার। কিভাবে? সেটা বিভিন্ন পণ্য আমদানি রপ্তানি বা জ্ঞানের এক দেশ থেকে আরেক দেশে জ্ঞান আমদানি রপ্তানির মাধ্যমে। দেয়ার আর মেনি আদার্স ড্যাশ পারসিভ গ্লোবালাইজেশন। তাহলে দেয়ার আর মেনি আদার্স, এটা মেনি আদার্স কি? মানুষ। তাহলে কি দিব? হু। আরও অনেকেই আছে যারা পারসিভ বা অনুমান করে গ্লোবালাইজেশনকে অ্যাজ কন্ট্রিবিউটিং টু দ্য এক্সপ্লয়টেশন অফ দ্য পোর বাই দ্য রিচ। অনেকে আছেন, গ্লোবালাইজেশনের নেগেটিভ সাইডটাও আছে, যেমন অনেক বড় বড় মিশেল ফুকো, জ্যাক দেরিতা, তারা বলেছেন যে গ্লোবালাইজেশন এটা আসলে গরিবদেরকে শোষণ করার আরেকটা অস্ত্র মাত্র। কারণ হচ্ছে এর মাধ্যমে পুরো পৃথিবীতে ধনীরা কী করে, আরও সম্পদ পাচারের সুযোগ পায়। টু পুট এ কমপ্লিকেটেড ডিসকাশন ইন সিম্পল টার্মস, তাহলে যদি আমরা কঠিন বিষয়গুলোকে সহজ করে বলতে চাই, দে আর্গু দ্যাট এক্সপ্লয়টেটিভ ড্যাশ, এই যে জটিল প্রক্রিয়াটা অর্থ পাচারের বা পুরো পৃথিবীতে গরিবরা আরও গরিব হচ্ছে, বড়লোকরা আরও বড় হচ্ছে, এটাকে যদি সহজভাবে বোঝাতে চাই তাহলে এক্সপ্লয়টেটিভ ড্যাশ ডিক্লাইনিং কন্ডিশনস, এক্সপ্লয়টেটিভ অ্যান্ড ডিক্লাইনিং কন্ডিশনস, তাই না? অর্থাৎ শোষণ করার যে ব্যাপারটা, এটাকে বলে এক্সপ্লয়টেটিভ। ডিক্লাইনিং কন্ডিশনস মানে খারাপ অবস্থা। কন্ট্রিবিউট টু দ্য লিউর অফ ইনফরমাল এক্সট্রিমিস্ট নেটওয়ার্ক ড্যাশ কমিট ক্রিমিনাল। তাহলে আই নাম্বারে কী হবে? হুইচ। নেটওয়ার্ক যেহেতু আছে, নেটওয়ার্ক কি ব্যক্তি না বস্তু, তাই না? তাহলে কী হবে? হুইচ কমিট। এই নেটওয়ার্কগুলো কী করে? পৃথিবীর যে বড় বড় সন্ত্রাসী এরা, তারা ক্রিমিনাল অ্যান্ড টেরোরিস্ট অ্যাক্টস, তাই না? দুইটা তো একই জাতীয় কাজ, ক্রিমিনাল অ্যান্ড টেরোরিস্ট। তাহলে মাঝখানে অ্যান্ড দ্বারা আমরা যুক্ত করব। হয়ে গেল আমাদের 9 নাম্বার উত্তর। আমরা মিলাইনি গ্লোবালাইজেশন থেকে, দেখি আমাদের কয়টা হয়েছে। যদি আপনার মিনিমাম 10টার মধ্যে 8টা না হয়, তাহলে মনে রাখবেন আপনার প্রিপারেশন কিন্তু স্বয়ংসম্পূর্ণ হয়নি। 10টার মধ্যে 9টা 10টা হতে হবে, একটা ভুল যেতে পারে। তো সেক্ষেত্রে যাদের হচ্ছে এখনও 8টা হচ্ছে না, তারা মোর অ্যান্ড মোর প্র্যাকটিস করবেন। একটা ক্লাস আপনারা 2বার 3বার দেখবেন, তাহলে হচ্ছে ইনশাল্লাহ আপনাদের পুরোটা একদম একটা ভালো কন্টেক্সচুয়াল আপনাদের আইডিয়া আসবে। আচ্ছা, লাস্ট ওয়ান। ট্রিজ আর এ ভাইটাল পার্ট অফ আওয়ার এনভায়রনমেন্ট। গাছ হচ্ছে আমাদের পরিবেশের একটা গুরুত্বপূর্ণ উপাদান। ড্যাশ দে বিয়ার আ গ্রেট ইম্পর্টেন্স অন দ্য ক্লাইমেট অ্যান্ড, তাই না? এটা গুরুত্বপূর্ণ এবং এটা আমাদের জলবায়ুতে একটা গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। তাহলে কি দেবো? অ্যান্ড দে বিয়ার আ গ্রেট ইম্প্যাক্ট অন দ্য ক্লাইমেট ড্যাশ উই আর নট কেয়ারফুল অ্যাবাউট দেম। দেখেন, ট্রি আমাদের জীবনে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে, কিন্তু আমরা এর ব্যাপারে কি সচেতন না। তাহলে এখানে বাট বসবে, এটা তো বোঝাই যাচ্ছে, খুব সহজ একদম, এর চেয়ে ইজিয়ার হয় না। বাট উই আর নট কেয়ারফুল অ্যাবাউট দেম ড্যাশ উই ডেস্ট্রয় ট্রিজ আর র্যান্ডম। তারপর আমরা আবার কি করছি, এর পাশাপাশি আমরা গাছকে মানে আমরা তো গাছের ব্যাপারে কেয়ারফুল নাই, আবার তাদেরকে আমরা ধ্বংস করছি। তাহলে কি করবো? ইনস্টিড দিতে পারেন না, এর পরিবর্তে আমরা গাছকে ধ্বংস করছি। তারা আমাদেরকে সাহায্য করছে গাছরা বেঁচে থাকতে, আর আমরা তাহলে র্যাদার বা ইনস্টিড যে কোনো একটা দিতে পারেন। ওই যে আমরা পড়ছি না, উইড র্যাদার ডাই দ্যান বেগ, তাহলে র্যাদার মানে বোঝায় বরং, তাহলে বরং আমরা গাছকে ধ্বংস করছি, র্যাদার বা ইনস্টিড। ডিতে কী হবে? ড্যাশ ওয়ান ডে দ্য কান্ট্রি উইল বিয়ার দ্য কনসিকুয়েন্সেস অফ দ্য গ্রিন হাউস ইফেক্ট। তাহলে এই যে গাছ ধ্বংস করছেন তার ফলস্বরূপ, তাই না? তাহলে তার ফলস্বরূপ, তাহলে কী হবে? কনসিকুয়েন্টলি বা অ্যাজ এ রেজাল্ট বা কনসিকুয়েন্টলি, এর ফলাফল স্বরূপ আমাদের এই কনসিকুয়েন্সটা ভোগ করতে হবে। ড্যাশ আওয়ার্স ইজ অ্যান এগ্রিকালচারাল কান্ট্রি। তাহলে এটা তো বোঝাই যাচ্ছে অ্যাজ, তাই না? যেহেতু বোঝাচ্ছে, যেহেতু আমরা একটা কৃষিপ্রধান দেশ, আওয়ার ইকোনমি ডিপেন্ডস অন ইট, আমাদের অর্থনীতি কি গাছের উপর নির্ভরশীল। ড্যাশ আওয়ার এগ্রিকালচার ইজ ডিপেন্ডেন্ট অন রেইন। তাহলে এগেইন দিতে পারেন, এগেইন আওয়ার এগ্রিকালচার ইজ ডিপেন্ডেন্ট অন রেইন, বা মোরওভার আওয়ার এগ্রিকালচার ইজ ডিপেন্ডেন্ট অন রেইন। আমাদের কৃষি কি বৃষ্টির উপরে নির্ভরশীল। বর্ষা না আসলে তো আমরা ধান রোপণ করতে পারি না, অন্য ফসল রোপণ করতে পারি না। ড্যাশ ট্রিজ প্লে ভাইটাল রোল ইন আওয়ার ক্লাইমেট। এর পাশাপাশি কি দিতে পারি? বিসাইডস বা ইনফ্যাক্ট গাছ আমাদের জীবনে একটা গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। ড্যাশ ট্রিজ কিপ দ্য সয়েল স্ট্রং। ফর এক্সাম্পল, ভাইটাল রোলের মধ্যে একটা হচ্ছে আমাদের মাটিকে কি রাখে? শক্ত এবং মজবুত রাখে। তাহলে কি হবে? ফর এক্সাম্পল। আচ্ছা, ড্যাশ ট্রিজ সেভ আস ফ্রম ফ্লাড, আরেকটা গাছের আরেকটা গুণ বলেছে। তাহলে কি দিব? মোরেভার, অথবা ফার্স্টলি সেকেন্ডলিও কিন্তু দিতে পারেন। এই যে ফার্স্টলি, এখানে সেকেন্ডলি, তাহলে মোরেভার দিলাম আমি, মোরেভার ট্রিজ সেভ আস ফ্রম ফ্লাড। আচ্ছা, ড্যাশ মেনি আদার ন্যাচারাল ডিজেস। তাহলে কি? ফ্লাড অ্যান্ড, দুইটা কাজ করছে, তাহলে মাঝখানে তো অ্যান্ড বা অ্যাজ ওয়েল অ্যাজ দিয়ে আপনি বসাতে পারেন, অ্যান্ড মেনি আদার ন্যাচারাল ক্যালামিটিস। উত্তরটা মিলায় নেন। এটা আমার কাছে মনে হয়েছে অনেক বেশি গুরুত্বপূর্ণ। গাছ নিয়ে এরকম কিন্তু অনেক এসেছে বিগত বছরগুলোতে এইচএসসিতে। সো যেহেতু 50 মার্কের খুবই
গুরুত্ব দিয়ে আমাদেরকে এটা ভাবতে হবে যে 100-র মধ্যে 80 পাওয়া যতটা সহজ ছিল, এখন 50-এর মধ্যে 40 পাওয়া কিন্তু তার চেয়ে কঠিন। গ্রামাটিক্যাল একটা দুটা করে ভুল যায়। সো আমাদেরকে কিন্তু এটা খুব গুরুত্ব দিয়ে মাথায় রাখতে হবে। সো আজকের ক্লাসটা এখানেই শেষ করছি। পুরো ক্লাসটি পেশেন্স নিয়ে দেখার জন্য আপনাদের সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। ক্লাসটা দয়া করে অনেক অনেক ফ্রেন্ডদের সাথে শেয়ার করে দিবেন, মেনশন করে দিবেন, তাহলে আবার নতুন দ্রুত ক্লাসটা পেয়ে যাবেন। অনেকে বলেন ভাইয়া ক্লাস আসছে না কেন? আরে ভাই, আপনারা যদি রেসপন্স না করেন তাহলে তো ক্লাস আসতে দেরি হবে, আমাকে ক্লাস করাতে ইচ্ছে করবে? সো প্রচুর প্রচুর যারা যারা ক্লাস দেখবেন সবাই শেয়ার করে দিবেন। ওকে, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।